আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একেবারে ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে। সাধারণত আমরা কাঁচকলার কোপ্তা কিংবা মাছের কোপ্তা কারি খেয়ে থাকি, কিন্তু আজকে আমি আপনাদের করে দেখাবো মিষ্টি কুমড়ার কোপ্তা কারি। আশা করি আমার এই আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এটা সত্যিই অনেক মজার একটা তরকারি, তো আপনারা অবশ্যই এটা একবার রান্না করে খেতে পারেন। তো চলুন দর্শক, কিভাবে এটা করতে হয় সেটা দেখে নেওয়া যাক। তো মিষ্টি কুমড়ার কোপ্তা করার জন্য এখানে আমি 500 গ্রাম মিষ্টি কুমড়া গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিয়েছি। আমি গ্রেটারের ঠিক এই মোটা অংশটাকে দিয়ে গ্রেট করে নিয়েছি। তো কাপ দিয়ে যদি মাপা হয় তাহলে ঝুরি করা মিষ্টি কুমড়া এখানে 2 কাপের মতো হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিছি 3টা কাঁচামরিচ কুচি, একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিছি কিছুটা ধনে পাতা কুচি, এখানে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ আছে। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, আর দেব স্বাদ মতো লবণ। তারপর আমি এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এতে করে এই মিষ্টি কুমড়াটা আরও বেশি সফট হয়ে যাবে। তো এভাবে ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে বেসন দিয়ে এটাকে ভালোভাবে আবারও মেখে নেব। বেসনের পরিমাণ এখানে নির্দিষ্ট না, তবে আমার কতটুকু এখানে বেসন লাগছে সেটা আমি আপনাদেরকে বলে দেব। তো আমার প্রায় এখানে 1.25 কাপের মতো বেসন লেগেছে। অর্থাৎ মাখতে মাখতে যখন দেখবেন যে এটা হাতের মধ্যে নিয়ে খুব সহজেই বল তৈরি করা যাচ্ছে, তখনই বুঝতে হবে যে বেসন আর লাগবে না। তো আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন যে মিশ্রণটা কেমন হবে। ঠিক এই ধরনের একটা মিশ্রণ তৈরি করতে হবে। এখন এই মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ হাতের মধ্যে নিয়ে 2 হাতের তালু দিয়ে এভাবে গোল গোল বল তৈরি করে নেব। আর ঠিক এভাবে আমি সবগুলো মিশ্রণ থেকে বল তৈরি করে নেব। তারপর এই কোপ্তাগুলো ভাজার জন্য সরাসরি চুলায় চলে যাব। তো কোপ্তাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করতে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি যে মিশ্রণ থেকে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এভাবে সবগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এখন কিছু সময় আমি অপেক্ষা করব, তারপর এগুলোকে একটু উল্টে দেব। অর্থাৎ এই বলগুলোকে একটু উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো আমার ওই পাশটা হয়ে গেছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে একটু উল্টে দিচ্ছি। অর্থাৎ এই কোপ্তাগুলোকে চারপাশটায় যাতে সুন্দর একটা গোল্ডেন কালার আসে সেই পর্যন্ত ভেজে নিতে হবে। তো সবগুলো উল্টে দিলাম। এখন আমি আর কিছু সময় এটাকে ভাজবো, তারপরে এগুলোকে উঠিয়ে নেব। তো আমার এই কোপ্তাগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো মিষ্টি কুমড়ার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে রান্না করার জন্য চুলায় আরেকটি প্যান বসিয়ে তাতে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এখন আমি এতে দিলাম একটা তেজপাতা আর 2 টুকরো দারচিনি। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে একটু ফেড়ে দিয়েছি। তো এগুলোকে একটু হালকা ভেজে নেব। যখন এটা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন আমি এতে দিয়ে দেব পেঁয়াজ বাটা আর টমেটো বাটা। এখানে আমি 2টা বড় সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের টমেটো সামান্য পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটেও দিতে পারেন। তবে আপনারা এই রান্নাটার ক্ষেত্রে পেঁয়াজ ঝুরি করা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। তবে পেঁয়াজ বাটাটা দিলে এর গ্রেভিটা অনেক ভালো হয়। আর আমি এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। অর্থাৎ এই আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে। আর পানিটা কিছুটা শুকিয়ে এসেছে, আর অল্প একটু পানি আছে। আর এই পর্যায়ে আমি এতে দিয়ে দেব গুঁড়া মশলা। তাহলে গুঁড়া মশলাটাও এই পানির মধ্যে ভালোভাবে কষানো হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। অর্থাৎ এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসলেই বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
পানিটা কোনো নির্দিষ্ট না, তবে 1-1.5 কাপের মতো পানি দিলেই হবে। তো আপনারা যদি এই তরকারিটা একটু ঝোল ঝোল করতে চান সেক্ষেত্রে পানির পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। তবে আমি এই তরকারিতে কোনো রকম পানি রাখবো না, এজন্য পানিটা একটু কম দিয়েছি। তো ঝোলের পানি দেওয়ার পর যখন বলক চলে আসবে তখন ভেজে রাখা কোপ্তাগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। আর যেহেতু কোপ্তাগুলো আগে থেকেই ভেজে রাখা সেহেতু এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তো অর্থাৎ 5-6 মিনিটের মধ্যে এই রান্নাটা হয়ে যাবে। তো এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব। তবে আপনারা যদি ঝোল রাখতে চান তবে ঝোলের পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। তো ফিরে আসছি রান্নাটা হওয়ার পর। তো দর্শক দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, আর রান্নাটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, আর এটা খেতেও কিন্তু অনেক মজার। তো আপনারা একবার এভাবে একটু ভিন্ন স্বাদে এই মিষ্টি কুমড়া দিয়ে কোপ্তা কারিটা করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকার অনুরোধ করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।